ফ্রেন্ডস, সবাইকে আবারও একবার আমাদের আবালাতা ফার্মিংয়ে স্বাগতম জানাই। তো বন্ধুরা, আমি গত ভিডিওতে মেনশন করেছিলাম আমার কিছু কেরালা থেকে নতুন ব্রিডের চিকেন আসবে। তো এর মধ্যে এই হচ্ছে হোয়াইট সিল্কি, আমেরিকান হোয়াইট সিল্কিটা, যেটা 4 পিস এসছে, 2 পিস মেল এবং 2 পিস ফিমেল। এবং এই 4টে মেল ফিমেল যেটা আছে সেটা কিন্তু এগিং পেয়ার রয়েছে। তো আপনাদের যদি নেক্সট এদের যখন বাচ্চার প্রোডাকশন হবে, যদি বাচ্চার প্রয়োজন হয়, তাহলে অবশ্যই যোগাযোগ রাখবেন এবং আমার সাথে কন্ট্যাক্ট অবশ্যই করবেন। আর অ্যাকচুয়ালি এই সিল্কি আমার 8 পিস এসছিল। তো 8 পিসের মধ্যে 4 পিস আরও এক বন্ধুর অর্ডার ছিল এবং আমার 4 পিসের অর্ডার ছিল। তো দুর্ভাগ্যবশত এখান থেকে একটা ফিমেল সিল্কি মারা যায়। তো সেটা খুবই কি বলবো, দুঃখজনক একটা ব্যাপার হয়ে গেল। তো যেটা হওয়ার তো সেটা হয়ে গেল, সেটা তো আর কিছু করার নেই। তো ওইখান থেকে 8টা থেকে এখন 7খানা হয়ে গেছে। তো 7খানার মধ্যে আমি 4খানা আমি নিয়েছি আর ওই বন্ধু আপনার 3খানা নিয়েছে। তো যাই হোক বন্ধুরা, এই হলো আমার হোয়াইট সিল্কি। আর যেই ব্রিডগুলো এসছে এই জায়গাতে ঢুকে বসে আছে, দেখুন, এই হচ্ছে পিওর আমেরিকান লাইট কলম্বিয়ান ব্রাহ্মা, এই হচ্ছে মিলি ফ্লাওয়ার, এই হচ্ছে আর একটা সিল্কি, আর এই হচ্ছে একটা পলিশ কেপ, আর ওই হচ্ছে আরেকটা মিলি ফ্লাওয়ার ফিমেল এবং মেলটা। তো এই কটাই আমার এসছে। তো টোটাল এখানটায় আমার 12 পিস আছে। 12 পিসের মধ্যে টোটাল 4টে ব্রিড রয়েছে। তো যাই হোক বন্ধুরা, আপনাদের যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক দিতে ভুলবেন না। আর এইখানটায় দেখুন বন্ধুরা, এই 4.5 দিনের জার্নি করার পর এইটা একটুখানি দুর্বল হয়ে গেছে। তো সেই জন্য এটাকে আলাদা রাখা হয়েছে জল খাবার দিয়ে। তো এখন দেখা যাক, 2-3টে দিন না গেলে আমিও ঠিকঠাক বুঝতে পারবো না। তো এখন বাকিটা হচ্ছে ভগবানের হাতে। তো আর কি বলবো। যাই হোক, আপনাদের যদি নেক্সট বাচ্চার প্রয়োজন হয় তাহলে অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন। আমি ডেসক্রিপশন লিঙ্কে আমার ফোন নাম্বারটা দিয়ে দেবো। তো বন্ধুরা, আপনারা যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে রাখবেন, যাতে করে আগামী দিনে আমি নতুন ভিডিও আপলোড করলে নোটিফিকেশানটা সর্বপ্রথম আপনার কাছে চলে যায়। তো বন্ধুরা, এই হচ্ছে একটা মেল। এই যে দেখুন, এদের কানগুলো দেখুন, পুরো ব্লু কালারের। আর এইটার এই যে দেখুন, এটার পুরো বডিটা ব্ল্যাক কালারের। আমি আপনাদেরকে দেখাচ্ছি। এই যে দেখুন, এই যে দেখুন, পুরো ব্ল্যাক কালার রয়েছে। এই যে দেখুন। তো যাই হোক বন্ধুরা, আপনাদের যদি এদের বাচ্চার প্রয়োজন হয় তাহলে অবশ্যই যোগাযোগ করবেন। আর যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটাকে শেয়ার করতে ভুলবেন না। তো আজকের ভিডিও আমি এখানে সমাপ্তি করলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।